হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ঢাকা মিরপুর চিড়িয়াখানায়। আর সেখানে সেই বাঘ মামার সাথে দেখা হয়ে গেল। খুব সুন্দর দেখতে ছিল। বর্তমানে সুন্দরবনে বাঘের সংখ্যা ১২৫টি। এটি ২০২৩ এবং ২৪ সালের রিপোর্ট অনুযায়ী, এবং ২০১৫ সালের রিপোর্ট অনুযায়ী ছিল ১০৬টি, এবং ২০১৮ সালের রিপোর্ট অনুযায়ী ১১৪টি বাঘ গণনা করা হয়েছিল। দেখুন কত সুন্দর খেলা করছে বাঘটি। পরিবেশের ভারসাম্য রক্ষায় এ সকল জীবজন্তুর ভূমিকা অপরিসীম, তাই আমাদের উচিত এদের রক্ষণাবেক্ষণ করা। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।